আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জান্নাত কুকিং স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি উত্তরবঙ্গের খুবই ফেমাস একটি রেসিপি, ডিম তেলানির রেসিপি। ডিম তেলানি করতে খুব বেশি মশলার প্রয়োজন না হলেও এটি কিন্তু খেতে খুবই মজা হয়। মাস শেষে ফ্রিজে মাছ মাংস না থাকলে কিংবা মাছ মাংসের প্রতি অনীহা চলে এলে এই ডিম তেলানি হতে পারে খুব সুন্দর একটি সমাধান। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা প্যানে তেল নিয়ে নিয়েছি আধা কাপ। তেলটা গরম হয়ে এলে আমি এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি আধা কাপ পেঁয়াজ কুচি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন আমি পেঁয়াজটাকে লাইট ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ বেটে দিচ্ছি আনুমানিক 1/3 কাপ। এরপর পেঁয়াজ বাটাটাকে পেঁয়াজগুলোর সাথে 2 থেকে 3 মিনিট আবারও ভেজে নেব। এখন আমি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন, জিরা বাটা 1 টিস্পুন, 3-4টা মরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে ভেজে নেব কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। সামান্য কিছু পানি দিয়ে দিচ্ছি, এতে করে গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময় মশলাটা পুড়ে যাবে না। এরপর হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুন আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টিস্পুন। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণ। আমি এখানে গরম পানি দিয়েছি, তবে ঠান্ডা পানি দিলেও কোনো সমস্যা নেই। এরপর ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এটাকে মিডিয়াম হিটে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিটের জন্য। চলে এলাম প্রায় 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন ডিমের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে আর ডিমটাও 80% মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর সব ডিমগুলোকে আলতো হাতে উল্টিয়ে নেব। এরপর ডিমগুলোকে আবারও 2 থেকে 3 মিনিট সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। ডিমগুলো ঢেকে রাখা অবস্থায় প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো হয়ে গিয়েছে ডিম তেলানি। দেখতেই পাচ্ছেন কতটা সহজ। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না।